হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন নতুন একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আবার চলে আসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেলপথ মন্ত্রণালয় প্রশাসন এক অধিশাখা www.mod.bd.gov চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ পেয়েছে। তারিখটি হচ্ছে 13 মার্চ 2023। চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি হলো রেলপথ মন্ত্রণালয়ের নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য শর্ত সাপেক্ষ প্রকৃত বাংলাদেশের নাগরিকের নিকট হতে নির্ধারিত ছকের অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। সো গাইজ, আজকে আলোচনা করব পদের নাম, বেতন স্কেল, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, তারপর সাধারণ কোটা, যে জেলাগুলো আবেদন করার প্রয়োজনে সবকিছু নিয়ে আলোচনা করব। সো গাইজ, ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন, তাহলে জানতে পারবেন চাকরির সম্পর্কে নানা তথ্য। ক্রমিক নং 1, পদের নাম, বেতন স্কেল, তারপরে বেতন স্কেল 2015 অনুযায়ী 2টি, বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, সাধারণ কোটায় যে জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই। সাধারণ কোটায় মানে যাদের কোনো কোটা নাই, যেমন শারীরিক প্রতিবন্ধী এবং মুক্তিযোদ্ধা কোটা না থাকলে যারা আবেদন করতে পারবেন না, সেই সব জেলাগুলো দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো প্রথম ক্রমিক নং অনুযায়ী দেখতে পাচ্ছেন 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 থেকে 26,950 টাকা এবং বয়স সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। দেখতে পাচ্ছেন, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এই জিনিসটা লক্ষ্য করবেন। পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি, 60 লিপি, নিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 এবং বাংলায় 45, কম্পিউটার টাইপিং এ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 এবং বাংলায় 25, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, সব ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে পারবে। আপনার যে সাধারণ জেলার কোটায় যে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন না বা প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নাই, তা হলো ঢাকা, টাঙ্গাইল, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, রাজবাড়ী, চাঁদপুর, হবিগঞ্জ, দিনাজপুর, খুলনা, নাটোর, ময়মনসিংহ, রাজশাহী, পটুয়াখালী, ঝালকাঠি, কক্সবাজার জেলার প্রার্থীর আবেদন করার কোনো প্রয়োজন নেই। তবে প্রতিবন্ধী এবং এতিম এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই কথাটা আমি আগেই বলে দিয়েছি। 2 নাম্বার হচ্ছে ক্রমিক নং কম্পিউটার অপারেটর। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড হচ্ছে 13 নং, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,550 টাকা, বয়সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। এই জায়গায় লক্ষ্য করবেন, এই জায়গায় কিন্তু আর অন্য কোনো বয়সীমা দেওয়া হয়নি। পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি হবে এবং সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগে বিধিমালা 2019 এর তফসিল 2 অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় 25 এবং ইংরেজিতে 30 গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। জেলার নামগুলো তো আগেই বলে দিয়েছি, যারা আবেদন করতে পারবেন না, আর বাকি সব জেলার লোক আবেদন করতে পারবেন। 3 নাম্বার হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরক, অফিস অ্যাসিস্ট্যান্ট কাম কম্পিউটার টাইপিং। জাতীয় বেতন স্কেল 2015 গ্রেড হচ্ছে 16, আপনার বেতন হচ্ছে 9,030 টাকা থেকে 22,940 টাকা। আপনার বয়স হচ্ছে 18 থেকে 30 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। লক্ষ্য করুন, 18 থেকে 30 বছর। তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা হচ্ছে 35 পর্যন্ত। আপনার শূন্য পদের সংখ্যা হচ্ছে 6টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিং এ সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং বাংলায় 20, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। আর আপনার জেলাগুলোর নাম তো আমি আগেই বলে দিয়েছি। দ্বিতীয়টি হচ্ছে 4 নাম্বার হচ্ছে আপনার
ক্যাশ সরকার জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড হচ্ছে 18, আপনার বেতন হচ্ছে 8,800 টাকা থেকে 21,310 টাকা। বছর হচ্ছে মানে আপনার বয়সীমা হচ্ছে 18 থেকে 30 বছর। শূন্য পদের সংখ্যা হচ্ছে 1টি। আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বিভাগ সহ হিসাব কোষের কর্মচারী নিয়োগের বিধিমালা 18 অনুযায়ী তফসিল 3 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহকারী, তারপরে অফিস সাপোর্ট ওটার এই জায়গায় বেতন স্কেল 2015 অনুযায়ী গ্রেড হচ্ছে 20, বেতন হচ্ছে 8,250 টাকা থেকে 20,010 টাকা। আপনার বছর হচ্ছে 18 থেকে 30 বছর পর্যন্ত। এই জায়গায় অন্য কোনো বয়স দেওয়া হয়নি। আপনার শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি। আপনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা SSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই হবে। এই জায়গায় আপনার বিভাগগুলো আলাদা দেওয়া হয়েছে: ঢাকা, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, গাইবান্ধা, কুড়িগ্রাম, গাজীপুর, বগুড়া, পাবনা, সাতক্ষীরা, ময়মনসিংহ, কুমিল্লা, গোপালগঞ্জ, নরসিংদী, চট্টগ্রাম, শেরপুর, বরিশাল, নড়াইল, সিরাজগঞ্জ, নওগাঁ, ফরিদপুর, পটুয়াখালী, নীলফামারী, মাদারীপুর জেলার প্রার্থীগণ আবেদনের প্রয়োজন নেই। এতিম এবং শারীরিক কোটা থেকে এই জায়গায় আবার অন্য সব জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নেই, তা দেওয়া হয়েছে। শুধুমাত্র এই যে 4 এবং 5 নম্বরের জন্য আপনার আবেদনের ফর্ম পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নত শর্তাবলী অবশ্যই আবশ্যক। প্রার্থীর বয়সীমা 1/3/2023 খ্রিস্টাব্দে অবশ্যই আপনার 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা এবং শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী সর্বোচ্চ 32 পর্যন্ত শিথিলযোগ্য। বীর মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে সন্তান এবং 30 বছর পর্যন্ত প্রমাণ এবং কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন আপনার চাকরির আর লাগবে যেগুলো সব একটু স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন। আমি আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র অনলাইনে জমা দেয়, মানে অনলাইনে আবেদন করতে পারবেন, অন্য কোনো অপশন থেকে আবেদন করতে পারবেন না। সেটি হচ্ছে আবেদনের অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণ আপনার moreteletalk.com.bd ওয়েবসাইটে আবেদন পূরণ করুন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইন আবেদন পূরণের পরীক্ষার ফি জমা দানের তারিখ শুরু হচ্ছে 20 মার্চ। লক্ষ্য করুন 20 মার্চ 2023 সকাল 10টা থেকে। অনলাইনে আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে 18 এপ্রিল 2023 বিকাল 4টা পর্যন্ত। আপনার সময়সীমার ইউজার আইডি থেকে অনলাইনে আবেদন সাবমিট। পরীক্ষার সময় 72 ঘন্টার মধ্যে আপনারা সব জানিয়ে দেওয়া হবে। আর কি কি লাগবে সব কিছু একটু স্ক্রিনশট নিয়ে দেখে নিন, তাহলে বুঝতে পারবেন। সো গাইস, ভিডিওটা আর বড় করব না, আজকে আর নয়। আসসালামু আলাইকুম।